নমস্কার বন্ধুরা, পোলট্রির ফার্মে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের পোলট্রির ফার্মে বাচ্চা চলে এসেছে। আজ থেকে আমরা শুরু করছি এক নতুন ট্রেনিং। আজ থেকে ডেইলি ভিডিও বানিয়ে ট্রেনিং দেব। প্রথম দিন থেকে মুরগি বেচা পর্যন্ত ততদিন ভিডিও বানাবো, তোমাদের পোলট্রির সম্বন্ধে সব জানাবো। দেখতেই পাচ্ছ পোলট্রির বাচ্চাগুলো ক্যারেট থেকে নামানো হচ্ছে। পোলট্রি আসার আগে কি প্রস্তুতি নিয়েছি সেটা বলছি। প্রথমে 200 ওয়াটের ভাল্ব লাগিয়েছি 24টি, যাতে ঘরটা হিট হয়। নিচের দিকে দেখতে পাচ্ছ ধানের চিটে বিছানো হয়েছে, তার ওপর ইংলিশ পেপার বিছানো হয়েছে। ইংলিশ পেপার ব্যবহার করার কারণ হলো এই পেপারটা খুবই মোটা, আর বাংলা বা হিন্দি পেপারগুলো ব্যবহার না করাটাই ভালো, কারণ এই পেপারগুলো খুবই পাতলা থাকে। মুরগি আসা মাত্রই পরিশোষণ জলে ওআরএস মিশিয়ে দিতে হবে, ঠিক আছে। এর কারণ হলো মুরগিগুলো অনেক দূর থেকে আসে, তো ওদের শরীরে একটা দুর্বল ভাব বা এনার্জি কম থাকে। এই ওআরএস জল খেলে ওদের শরীরে আবার এনার্জি ফিরে আসে। তাই হাফ লিটার করে প্রত্যেকটা ড্রিঙ্কারের মধ্যে ওআরএস জল মেশানো দেওয়া হয়েছে। এই বাচ্চাগুলি হচ্ছে ব্রয়লার মুরগি। এটা হাইটেক কোম্পানির, হাইটেক কোম্পানির প্রতিটা বাচ্চার দাম হচ্ছে, মানে একটি বাচ্চার দাম হচ্ছে 25 টাকা করে। এখানে মোট 3300 বাচ্চা আছে। তো এবার কত টোটাল খরচ হলো, কত প্রফিট হলো, এই জানকারি আমি লাস্ট ভিডিওতে বলবো। ব্রয়লার মুরগিগুলো প্রথম সপ্তাহে খুব একটু কেয়ার করতে হবে। এই বোর্ডিং অবস্থাতেই এদের একটু হিটের প্রয়োজন হয় একটু, কারণ হিট না হলে এরা জড়ো হয়ে যায়, ঠিক আছে। হিট না হলে এদের জড়ো হয়ে যায়, যাতে জড়ো না হয় তার জন্য হিট দিতে হবে। জড়ো হলে মুরগিগুলো মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং মরেও যায় মুরগিগুলো। তাই ধ্যান রাখতে হবে যাতে মুরগিগুলো জড়ো না হয়। হ্যাঁ, তার জন্য ফার্মের টেম্পারেচার বাড়াতে হবে। আর একটা জিনিস ধ্যান রাখতে হবে, প্রায় দেখি মুরগি অন্যান্য ফার্মে দেখি এটা ভুল করে, যে অক্সিজেনের পরিমাণ কমে যায়। যাতে অক্সিজেনের পরিমাণ না কমে যায় তার জন্য ব্যবস্থা করতে হবে, যে পোলট্রি ফার্মগুলো বাইরের দিকে যে পর্দাগুলো লাগানো আছে সেগুলো রাখতে হবে, যাতে বাইরের পর্দাগুলো না খুলে, এবং খুললে পরে ঠান্ডা আসবে। পোলট্রির ফার্মের যে অপোজিট দিকে যেগুলো খালি আছে, যেখানে পর্দা নেই, মানে পোলট্রি নেই, সেখানে একটু একটু করে পর্দা তুলে দিতে হবে, যাতে অক্সিজেন আসতে হবে, এবং অক্সিজেন আসলেই ঘরে ভেন্টিলেশনের কাজ করবে। অক্সিজেনের পরিমাণ কমে গেলে শরীরে জলের পরিমাণ কমে যায়, এবং ফলে পোলট্রি মৃত্যু হতে পারে। আর একটা জিনিস ধ্যান রাখতে হবে, ঠিক আছে। এই গরমে মানে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, ঝড়ো হাওয়া হতে পারে তাই বাইরের দিকে, পোলট্রি ফার্মের বাইরের দিকে সাইডেগুলো মজবুত তাবু দিয়ে রাখতে হবে। এবার বলি হচ্ছে খাবার সম্বন্ধে। এদের প্রথমে খাবার দেওয়া হয় স্টার্ট ফিটারের খাবারগুলো। এই খাবারগুলো খুবই ভালো। এই খাবারগুলো খেলে ডাইজেশনে কোনো প্রবলেম হয় না। এই খাবারগুলো বাচ্চাদের খুব গ্রোথ করে। এই খাবারগুলো তাড়াতাড়ি ওয়েট বাড়াতে সাহায্য করে। এই গরমকালে 35 দিনের মধ্যেই 2 কেজি ওয়েট হয়ে যাবে। আর কিছু যদি জানার প্রয়োজন থাকে তো আমাকে কমেন্ট করতে পারো। আমি তোমাদের জন্য আলাদা ভিডিও বানিয়ে বলবো সব কথা, ঠিক আছে। দেখতে থাকো আমাদের চ্যানেলে। পোলট্রি মুরগি সম্বন্ধে সব জানকারি এখানে পেয়ে যাবে। প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। প্লিজ আমাদের পাশে থেকো। পোলট্রি সম্বন্ধে আরও জানকারি থাকলে পরে বলো আমাকে, নিচে কমেন্ট করো, সব জানকারি পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দিয়েছি তো নিয়ে আসতেছি